মুভিতে সাউন্ড ইফেক্ট কিভাবে রেকর্ড করা হয় সেটি জেনে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথমে আমি এটি কখনোই ভাবিনি মুভিতে যে সাপেদের চলার আওয়াজ হয়ে থাকে এটি আসলে রিয়েল হয় না। অ্যাকচুয়ালি এই আওয়াজটি তৈরি করতে গ্লাভসকে বালিতে এইভাবে ঘষা হয়, যার পরে এটিকে এডিটিং এর মাধ্যমে রিয়েলিস্টিক বানিয়ে দেওয়া হয়। নেক্সট সুপারম্যান যখন ল্যান্ড করে তখন যে এই আওয়াজটি বের হয় এটিকে তৈরি করতে শুধু সাউন্ড আর্টিস্ট একটি সুটকেসের উপরে এইভাবে জোরে করে আঘাত করে। নেক্সট আইস এজ মুভিতে যে এই এলিফ্যান্টের পা রাখার আওয়াজ রয়েছে আসলে এই আওয়াজটি তৈরি করার জন্য একটি গাছের টুকরোকে মাটিতে এইভাবে আঘাত করা হয়। নেক্সট যদি আপনি আ কোয়াইট প্লেস মুভি দেখে থাকেন তাহলে আপনি এই মনস্টারের আওয়াজ অবশ্যই শুনে থাকবেন। এটি আসলে একটি টেজারকে আঙ্গুরের উপরে চালানোর আওয়াজ হয়ে থাকে, যেটিকে পরে এডিটিং এর মাধ্যমে সোলো করে একদম রিয়েলিস্টিক বানিয়ে দেওয়া হয়।